আসসালামু আলাইকুম। বার্ডসহেলথকেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে তো উপস্থিত হলাম। ইতিপূর্বে কিন্তু চন্দনার বেবি কিন্তু সবার হাতে হাতে থাকছে, তবে হাতে হাতে থাকলে কি হবে, অনেকে কিন্তু এই পাখিটাকে আর টিকাইতে পারতেছে না। দেখা যাচ্ছে যে অনেক টাকা দিয়ে নিচ্ছে, 6,000, 5,000, 4,000, সর্বনিম্ন গেলে 3,000 টাকা। 3,000 টাকা দিয়ে যদি পাখি নেয়, সেক্ষেত্রে কিন্তু সে পাখিটাকে আসলে টিকাইতে পারতেছে না। এর চেয়ে দুঃখজনক আর কিছু থাকে না। তো আই হোপ পুরো ভিডিওটা যদি দেখেন, অবশ্যই আপনি আপনার পাখিটাকে টিকাতে পারবেন। কিভাবে টিকাবেন সেটা বলি। যদিও চন্দনা পাখির বেশ কিছু রোগ থাকে। যেহেতু এটা ইন্ডিয়ান এবং পাকিস্তানি সবাই কিন্তু সেলার বলে, তো এটা কিন্তু মূলত বাংলাদেশের পাখি। হ্যাঁ, বাংলাদেশে ব্রিড তেমন একটা রেজাল্ট ভালো না হলেও কিন্তু ইন্ডিয়াতে বর্ডার ক্রস করেই কিন্তু এই পাখিটাকে বাংলাদেশে আবার আনা হচ্ছে। তো পুরোপুরি এটা বাংলাদেশের হলে কিন্তু যেহেতু বাইরে থেকে আসতেছে, সে আবহাওয়ার সাথে কিন্তু তারা কিন্তু থাকতে পারে না। তো সেক্ষেত্রে একটু ঝামেলা হয়। তো কেমন ঝামেলা সেটা বলি। আপনি তাকে যা খাওয়াচ্ছেন, সে খাওয়ার মধ্যে সে বমি করতেছে। এবং দ্বিতীয় প্রবলেমটা দেখা যাচ্ছে যে আপনি আপনার পাখিকে খাওয়াইছেন খুব ভালো মানের হ্যান্ডফিড, তো তারপরে দেখা যাচ্ছে তার হ্যান্ডফিডটা হজম হয় না। এটা কিন্তু দ্বিতীয় প্রবলেম। তো এই প্রবলেমগুলোর জন্য আপনার প্রথমত বাছাই করতে হবে A21 হ্যান্ডফিড ফর্মুলা। বিকজ এটা কিন্তু যেহেতু বার্ডসহেলথকেয়ার হ্যান্ডফিড ফর্মুলা, তো এটা আসলে কি বলবো, এটার উপকারিতার কথা মানে বলে শেষ করা যাবে না। যদিও আমার এখানে যদি একটু দেখছেন একদম মেয়াদ আছে কিন্তু 4 মাস। হ্যাঁ, তো এখন এখানের মধ্যে যেহেতু 4 মাস আছে এবং অরিজিনাল প্রোডাক্টটা পাওয়া কিন্তু খুবই কষ্টজনক। এবং দুঃখের বিষয় হচ্ছে যে এখানের মধ্যে কিন্তু মিক্স করে। যদি এটার পাইকারি দাম যদি থাকে 4,000 টাকা, যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে 3 কেজির দাম 4,000 টাকা। এবং খুচরা সেল করতে গেলে দেখা যায় যে সেটা 200 টাকা করে হ্যান্ডফিড সেল করা হচ্ছে। তো 200 টাকার মধ্যেও কিন্তু আসলে যারা অনলাইনে সেল করে, এখন যেহেতু অনলাইন ভিত্তিক সেলগুলো বেড়ে গেছে, তো বাসায় বসে যখন এই সেলটা করতেছেন তখন কিন্তু দেখা যাচ্ছে যে হ্যান্ডফিড ফর্মুলাতে তার মধ্যেও ভেজাল। যেমন আমি যখন এই পাখিটাকে আনি, সে পাখিটার গল্প বলি। তার মধ্যে কিন্তু 100% খাবার গলার মধ্যে ছিল, কিন্তু সে খাবারটা কিন্তু তার হজম হয় নাই 2 দিন। কেন হয় নাই সেটা আমার মাথায় গেলে নাই। পরবর্তী দেখলাম যে আমি হ্যান্ডফিড ফর্মুলাটা ছিল সেটা আমি চেঞ্জ করে A21 আনি। পরবর্তী দেখি যে সে প্রবলেম। কেন প্রবলেম সেটা বলি। এই পাখিগুলোকে যখন ইন্ডিয়া থেকে কিংবা পাকিস্তান থেকে যখন আনা হয়, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে একদম নিম্নমানের খাবারগুলো খাওয়ানো হয়। নিম্নমানের বলতে কীরকম, যেমন চাল আছে, ডাল আছে, গম আছে, এগুলো মিক্স করে হ্যান্ডফিড তৈরি করে এগুলোকে খাওয়া শুরু করে। এবং যার ফলে দেখা যায় যে এই পাখিগুলো এই খাবারগুলো নিতে পারে না এবং হজম শক্তিটা কমে যায় এবং ওই খাবারটা মাটির মতো দলা দলা হয়ে যায়, মানে একেবারে মাটির মতো। পরবর্তী আমার যখন এই প্রবলেমটা হয়েছে, তখন কিন্তু আমি এই পাখিটাকে ধরে তার এই ক্রপের মধ্যে পানি দিয়ে মিক্স করে পানিগুলো ফেলে তার ইয়াটা পরিষ্কার করে বেশ কিছুদিন সময় লাগছে পাখিটাকে আমার সুস্থ করতে। আলহামদুলিল্লাহ পাখিটা সুস্থ এবং ইনশাল্লাহ এই পাখিটাকে আমি আপনাদের কাছে দেখাবো অনেক বড় হওয়া পর্যন্ত। ঠিক আছে, কারণ যখন আপনি একটা জিনিস বুঝতে পারবেন, তখন কিন্তু সে পাখিটাকে আপনি টিকাইতে পারবেন। যদি সেই জিনিসগুলো না বুঝেন, তাহলে আপনি পাখিটাকে আর টিকাইতে পারবেন না। এবং যে জিনিসটা আমার খুব খারাপ লাগে, সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু তুলে ধরি। এই যে দেখতে পাচ্ছেন A21, ঠিক আছে, একটু মুছে দেখাই। 17 তারিখ 5 মাস 2022। আজ কত? 17 তারিখ। আজকে হচ্ছে 23 তারিখ জানুয়ারি। ঠিক আছে, তার মানে এই মাস শেষ আর আছে বাকি 4 মাস। 4 মাস হচ্ছে এই মেয়াদ। তো এই এটার মেয়াদ যেহেতু 4 মাস, লোকাল দোকানে কিন্তু যে হ্যান্ডফিড ফর্মুলাটা পাবেন সেগুলো কিন্তু দেখবেন যে এখানের মধ্যে মিক্স করা থাকে। ঠিক আছে, দ্বিতীয়ত এটা যেহেতু 4 মাস আগে, এবং যারা দোকানদাররা তো কখনোই লস করবে না, যার ফলে কিন্তু তারা কি করবে, এই হ্যান্ডফিড ফর্মুলাটা সে গত বছরের তার সেল নাই, সে কিন্তু প্রতিনিয়ত সেই জিনিসগুলো সেল করতেছে। এই সেলের কারণে কিন্তু আপনার পাখিগুলো, আদরের পাখিগুলো কিন্তু মরে যাচ্ছে। যেমন আমি আপনাদেরকে দেখাই কিরকম থাকবে। এই যে এই 4 মাসের এখন ইনটেক আমি খুলতেছি। ঠিক আছে, একদম ইনটেক খুলতেছি। কিরকম থাকে সেই জিনিসটা আপনাদেরকে জাস্ট
ধারণা দেওয়ার জন্য। দেখছেন একদম পলি আছে এখানে, এই একদম ইনটেক, 4 মাসের মেয়াদ। চাইলে আপনারা আমাদের এই ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আজকে যদিও দিই নাই কিন্তু নেক্সট টাইমে আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই খাবারের লিঙ্ক পাবেন। যদি কারো প্রয়োজন হয় 100% এটা একদম পিওর খাবার থাকবে, এখানে কোনো রকম কোনো চালিয়ে থাকবে না। যেমন কোনো দেখা যাচ্ছে যে আমি বলি আমার কাছে অনেকগুলো খাবার আছে, হ্যাঁ, সে খাবারগুলো দেখা যাচ্ছে A21 3 কেজি 1 কেজি দিয়ে দিলাম নর্মাল বাজারের খাবার, তাহলে কিন্তু এখানে মিক্স আপনি ধরতে পারবেন না যে এখানে কি জিনিসটা হলো। এই 1 কেজি আমি প্রফিট করার জন্য 1 কেজির দাম হচ্ছে যে আমার কত 2000 টাকা, ঠিক আছে। এই 2000 টাকা প্রফিট করার জন্য কিন্তু আমি আপনার এই আদরের পাখিগুলোকে মারছি, ঠিক আছে। সো এটার জন্য বলবো, দেখেন আমি আরও একটু দেখাই, যেহেতু আমার পাখির জন্য লাগবে। আমি কিন্তু বাজার থেকে আনছি, তারপরও দেখলাম যে আমার বাজার থেকে আনার পরও কিন্তু যে খাবারটা আমি আনছি সে খাবারটা ভালো না। সে খাবারটা আনার সাথে সাথেই আমার পাখির কিন্তু হজম হচ্ছিল না, ঠিক আছে। এখানে কি খোলার সুযোগ আছে? আচ্ছা, খোলা যেহেতু সুযোগ নেই, এটা যে যদিও বাইরের, এই খাবারটা কেন খাওয়াতে বলছিলাম সেটা যদি আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন বার্সেলকার, ঠিক আছে, এই ব্র্যান্ডের কখনো খারাপ প্রোডাক্ট আপনি পাবেন না, যেহেতু বাইরের খাবার এবং এই খাবারগুলো ইন্টারন্যাশনালভাবে আপনি সব জায়গায় পাবেন এবং ঝামেলা থাকার কোনো সুযোগ থাকে না। অরিজিনাল যদি খাবার হয় সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো একটা সুবাস পাবেন সেই খাবারের মধ্যে। এবং আরেকটা ব্যাপার, এই খাবার যখন আপনি মিক্স করবেন দেখবেন যে ওইখান থেকে লাল লাল টাইপের একটা রক্তের মতো বাইর হচ্ছে, ওইটা অরিজিনাল খাবারে। যখন আপনার এখানে মিক্স করা হয় কোনো একটা খাবার, যেমন আমি নর্মাল বাজার থেকে খাবার নিয়ে মিক্স করলাম, দেখেন এখানে কিন্তু মিক্স করার সুযোগ আছে চাইলে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝবেন না যে মানে এখানে মিক্স করা হয়েছে সেই জিনিসটা, তখন কিন্তু আপনি না বুঝলে কি হবে, আপনার পাখির পেটে যে যাচ্ছে তার কিন্তু প্রবলেম হয়ে যায়। এটা কিন্তু সব সময় হয় না, সব পাখির ক্ষেত্রে হয় না, কিন্তু চন্দনার ক্ষেত্রে 100% প্রবলেম হবে। সো এটার জন্য আপনারা যখন কোথাও থেকে পাখির খাবার নেবেন অবশ্যই মেয়াদটা দেখবেন, বিকজ মেয়াদটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। মেয়াদ যদি না থাকে আপনার পাখির খাবার নিয়ে আসলে লাভ নেই, আপনি দাম নিয়ে ফেলবে আপনার, কিন্তু আপনার এই পাখির খাবারের মেয়াদ না থাকার ফলে কিন্তু আপনার পাখিটার গ্রোথটা দিন দিন পড়ে যাবে এবং পাখিটাও অসুস্থ হয়ে পড়বে। তো বেশি উইক হইলে কিন্তু ওইটাকে আর আপনি বাঁচাইতে পারবেন না। সো এই জিনিসটার জন্য মূলত পাখিগুলো আসলে মরে। আর একটা ব্যাপার, যখন আপনার পাখির বদ হজম হবে, মানে আপনি যা খাওয়াচ্ছেন তা হজম হচ্ছে না, হ্যাঁ, এরকম ব্যাপার কিন্তু হয়, অনেক সময় ঘটে। সেক্ষেত্রে আপনারও অনেকগুলো কাজ থাকবে, সেই কাজগুলো অবশ্যই আমাদের নেক্সট ভিডিওতে কোনো একটা প্রবলেমে আমরা অবশ্যই বলে দিব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিকাশের সাথে একটু পরিচয় হয়ে নিই। তো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।